তো তার বেশি যদি তোমরা ক্রস করো তাহলে ক্যামেরা নিয়ে বসেই আছে চালান কাটার জন্য। আর এখন তো তোমরা জানোই যে চালানের রেট কেমন হাই হয়ে গেছে। এতটাই আস্তে বাইক চালাচ্ছে যে আগে দেখো প্লাটিনা, স্প্লেন্ডার সব বেরিয়ে যাচ্ছে। দিস ইজ নট দ্য বিচ অ্যাকচুয়ালি, ওখানটা হচ্ছে তাজপুরের অ্যাকচুয়াল যে বিচ সেটা। তো বন্ধু এখন ঘড়িতে বাজে হচ্ছে 5:45 আর সৌরভ চলে এসেছে গাড়ি নিয়ে। এখন আমরা রয়েছি হচ্ছে নপাড়া বাস স্টপে। আর আসার সময় এই ভাঙা রাস্তা আর দেখায়নি, এটা আমাদের পাড়াই বলতে পারো। এখান থেকে আমার বাড়ি জাস্ট হেঁটে 2 মিনিটের রাস্তা। তো চলো আমরা আমাদের রাইড এখান থেকে কন্টিনিউ করতে থাকি আর এগোতে থাকি আমাদের ডেস্টিনেশনের দিকে। চলো যেতে যেতে কথা হচ্ছে। অলরেডি এখন 5:45 বেজে গেছে আর আমাদের বেরোনোর অ্যাকচুয়াল প্ল্যান ছিল হচ্ছে ভোরবেলা 5টার সময়। আর বুঝতেই পারছো বাঙালি তো, বাঙালি মানে তো লেট তো একটু একটু হবেই, আফটার অল শীতের সকাল বলে কথা। তো যাই হোক আর দেরি না করে এবার আমরা এখান থেকে এগোতে শুরু করি। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে রাস্তায়। তো বন্ধু কাছাকাছির মধ্যে বলতে পারো যে দীঘা হচ্ছে এমন একটা জায়গা যেটা বাঙালির মানে উঠলো বাই তো দীঘা যাই এরকম একটা ব্যাপার। আর তাছাড়া সৌরভের সঙ্গে এর আগে আমি অনেক জায়গায় অনেক ছোটোখাটো টুকটাক ট্রিপ করেছি। ট্রিপ বলতে সানডে রাইড বা উইকেন্ড রাইড বলতে পারো। আর এটা হচ্ছে ফার্স্ট টাইম সৌরভ এতটা একটা লং জার্নি কভার করতে চলেছে ওর বাইকে করে। তো চলো দেরি না করে ফটাফট আমরা এগোতে থাকি আমাদের গন্তব্যের দিকে। আর দেখতে না দেখতেই সিগন্যাল খোলা আছে। ওকে সিগন্যাল খোলা আছে, চলো। তো বন্ধু এখন আমরা দেখতেই পাচ্ছ রয়েছে হচ্ছে বালির ব্রিজে আর আমাদের গাড়ি এখানে রয়েছে। সৌরভ দাঁড়িয়েছে, ওর কিছু সিনেম্যাটিক শটস নিচ্ছে। আমি আশিতে চালাই না ভাই, মোটেও না, ক্যামেরা লোডিং রয়েছে 60 মোটামুটি 70-80-তে না গেলে ভাই পৌঁছাবো কখন? সামনেই গিয়ে পড়বে হচ্ছে কোলাঘাটা। কোলাঘাটা আমরা একটা স্টপ নেবো, সেখানে গিয়ে আমরা একটু আজকে সকালের ব্রেকফাস্ট কিছু একটা টুকটাক খেয়ে নেবো। আর চাটা একটু খেতে হবে, কারণ সকালবেলা একদম না খেয়ে ঘর থেকে বেরিয়েছি। আর সকালবেলা চা না হলে মানে বুঝতেই পারছো এনার্জিটা সেই রকমভাবে ঠিক আসে না। তো চলো দেখা যাক কতক্ষণ লাগে এখান থেকে পৌঁছাতে। আর আমার সঙ্গে রয়েছে সে সৌরভ, ও এতটাই আস্তে বাইক চালাচ্ছে যে আগে দেখো প্লাটিনা, স্প্লেন্ডার সব বেরিয়ে যাচ্ছে, গ্ল্যামার পর্যন্ত ওভারটেক করে চলে যাচ্ছে। আর ও হর্নেট নিয়ে টুকটুক টুকটুক করে আসছে। স্পিডোমিটারে দেখো 61। মানে এইরকম রাস্তায় আমি যদি একা থাকতাম তো 80-85-এ ক্রুজ করে অনায়াসে বেরিয়ে যেতাম, কিন্তু কিছু করার নেই। একসঙ্গে বেরোলে একটা কোঅর্ডিনেশনের খুব দরকার হয়, আর সেটাকে বজায় রেখেই আমরা এগোচ্ছি আগের দিকে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:10 আর আমরা এখানে দাঁড়িয়েছি, এটা হচ্ছে কোলাঘাট। আমাদের ভাই ওখানে রয়েছে, খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। আমরা অর্ডার করেছি হচ্ছে ডিম টোস্ট আর সঙ্গে 1 কাপ করে চা। খেয়ে নিয়ে আবার আমাদের রাইড এখান থেকে কন্টিনিউ করব। কত করে নিল? 160 টোটাল পড়েছে, টোটাল পড়েছে। তো বন্ধু তোমাদের একটা ছোট্ট আপডেট দেওয়া রয়েছে, সেটা হচ্ছে এখন আমরা রয়েছে বৃন্দাবনপুর নামে একটা জায়গায়। আর একটু আগেই দেখলাম একটা স্পিড লিমিট বোর্ড দেওয়া রয়েছে, যেখানে মানে সমস্ত রকম গাড়ি 2 চাকা 4 চাকা 10 চাকা সমস্ত গাড়ির জন্য একটা আলাদা আলাদা স্পিড লিমিট দেওয়া রয়েছে ওখানে। তো তার বেশি যদি তোমরা ক্রস করো তাহলে ক্যামেরা নিয়ে বসেই আছে চালান কাটার জন্য। আর এখন তো তোমরা জানোই যে চালানের রেট কেমন হাই হয়ে গেছে। তো বাইকের স্পিড লিমিট দেখলাম একটু আগে 50, অলরেডি 54-এ চলছে। যাই হোক, তো চেষ্টা করছি মোটামুটি মডারেটার স্পিড রেখে যাওয়ার, বেশি জোরে নয় বেশি আস্তেও নয়। দেখা যাক কতক্ষণ কি লাগে আমাদের পৌঁছাতে। ফাইনালি আমরা ঢুকে পড়েছি দীঘার রাস্তায়। আর লাস্টবার যখন এসেছিলাম মানে গত বছর 2021-এ জানুয়ারির দিক করে, তখন এই রাস্তাটার কন্ডিশন অতটাও ভালো ছিল না। এখন তো দেখছি একদম পুরো মাখনের মতন রাস্তা। আর সত্যি বলতে আজকে পুরো জার্নিটাতে আমাদের কোনো জায়গায় রাস্তা খারাপ পাইনি আমরা, সিরিয়াসলি। আর দেখো চারপাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে সরু রাস্তা আর দুপাশে উঁচু উঁচু গাছ, মানে আলাদাই একটা অনুভূতি লাগছে। আমরা ভেবেছিলাম যে একটা সানডে রাইডে যাবো রবিবার দিন, সেই জায়গায় ভাবলাম যে না, শুধু শুধু তেল নষ্ট করে সানডে রাইড করে ওই 20-25 কিলোমিটার ফালতু ঘুরে তার চেয়ে বরং একটু কোথাও থেকে ঘুরে আসা যাক। আর সেই ভাবনা চিন্তা নিয়ে ফাইনালি আমরা চলে এসেছি দীঘাতে। তো আপাতত এই ছিল আপডেট। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:15। আমাদের মোটামুটি আর 15-20 মিনিট হয়তো লাগবে ম্যাক্সিমাম
এখানে তো গুগল ম্যাপে দেখাচ্ছে 20 কিলোমিটার আর বাকি 42 মিনিটস টাইম লাগবে। তো দেখা যাক কতক্ষণ কি লাগে। তো চলো একেবারে পৌঁছে যাই, গিয়ে আমরা তারপর আবার ব্লগ অন করছি। তো প্ল্যানে একটা ছোট্ট চেঞ্জ করলাম আমরা, সেটা হচ্ছে আমরা এই রাস্তা ধরে সোজা আসছিলাম আর এখানে একটা বোর্ড দেখলাম যে এই রাস্তাটা চলে গেছে হচ্ছে তাজপুর। এই যে দেখো এখানে বোর্ড দেওয়াও রয়েছে, ডান দিকে আমরা কলকাতা থেকে এসেছি আর সোজা গেলে হচ্ছে দীঘা। কিন্তু আমরা ভাবলাম যে তাজপুরটাকে ঘুরে নিই, এখান থেকে মোটামুটি 5 কিলোমিটার মতন রাস্তা, কিন্তু রাস্তা খুবই যাচ্ছে তাই অবস্থা। লাস্টবার যখন ফ্যামিলি নিয়ে একটা দীঘা ট্রিপ করেছিলাম গত বছরের ভ্লগে, তোমরা চাইলে দেখতে পারো, তো তখনও যেমন রাস্তার কন্ডিশন দেখেছিলাম এখনও দেখছি সেম। তো ভাবলাম যে এখন ঘুরে নেওয়াটাই বেটার হবে। আমরা এখান থেকে এগোই আগের দিকে। হো ভাই কি ধুলো দেখো জাস্ট, মানে আগে এই যে একটা ছোট হাতি টাইপের গাড়ি আসছে, এরপর একটা কি আসছে বোঝা যাচ্ছে না, মানে এতটা লেভেলের ধুলো। আর পিছনে লুকিং গ্লাসে তাকালে তো কিছু দেখাই যাচ্ছে না। সো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি তাজপুর বিচেতে। চলো এখানটা থেকে একটু নামা যাক। গাড়ি ওখানে সাইড করে দিয়েছি, সৌরভ দাঁড়িয়ে রয়েছে, ও আসবে। আয় ভাই আয়, দাঁড়িয়েই আছে, আয় না, রাহা নেই যাতা। দিস ইজ নট দ্য বিচ অ্যাকচুয়ালি, ওখানটা হচ্ছে তাজপুরের অ্যাকচুয়াল যে বিচ সেটা। আর আমরা একটা অড ডেস্টিনেশন মানে অড একটা সাইডে এসেছি। এই রাস্তাটা দিয়েও যাওয়া যাচ্ছে, নিউ দীঘা দেখালো ম্যাপেতে। আর আমরা বাইরে ওই যে রাস্তা দিয়ে এসেছি ওই রাস্তা দিয়েই যাবো। তার আগে এখানটা একটু না নামলে হয় বলো, এত রাস্তা এসেছি বাইক নিয়ে, সমুদ্র দেখতে যাবো। হলো আমাদের এখান থেকে কিছু ছবি টবি তোলা ডান। এবার আমরা এখান থেকে বেরিয়ে আমাদের হোটেলের দিকে। আর এখানে দেখতেই পাচ্ছ আন্ডার কনস্ট্রাকশন কাজ চলছে আর কি। তো এখানে আন্ডারগ্রাউন্ড করে ওয়াল দেওয়া হচ্ছে যাতে করে বর্ষায় বা আয়লা আমফান উমফুন এরকম টাইপের কিছু হলে যখন প্রবলেম বেশি না হয়, ক্ষয়ক্ষতি কম হয় যতটা সম্ভব। তো সেই জন্য এখানে কাজ চলছে। আর এখানেও বোল্ডার অনেক ফেলা হয়েছে। আর বিচটা লাস্টবার যখন এসেছিলাম গত বছরে তার চেয়ে অনেকটা দেখলাম সারানোর কাজ হয়েছে, আরও চলছে। তো বন্ধু ফাইনালি আমরা এন্টার করছি নিউ দীঘার গেট। আর এখান থেকে আমাদের যে হোটেল সেটা বাকি রয়েছে আর মাত্র 9 মিনিটের রাস্তা। জলপরি, ও জলপরি, জুতো কত করে? একটা জুতো কিনলে একটা GoPro ফ্রি। আয় চলে ওই পকেটে এক্ষুনি হাত ঢোকালাম, ভাবলাম কি না কি আটকে রয়েছে।